দেখো, তোমরা মেয়েদেরকে যাই বলো, মেয়েদের কিন্তু একটা ভালো গুণ আছে। তুমি ওদেরকে যা দিবা তার কয়েক গুণ তোমাকে ফেরত দিবে। এই মনে করো, তুমি ওদেরকে একটা ঘর দিবা, ও সেটাকে বাড়ি বানিয়ে দিবে। তুমি ওদেরকে বাজার দিবা, সে ওটাকে সুস্বাদু খাবার বানিয়ে দিবে। তুমি তাকে হাসি দিবা, সে তোমাকে মানসিক শান্তি দিবে। আর তুমি তাকে যন্ত্রণা দিবা। তাহলে রেডি থাকো বস, ও তোমার জীবনটা জাহান্নাম বানায় দেবে। এই মরিচের মতো জীবন হয়ে যাবে, বুঝছো? তরকারিতে পরিমাণ মতো দিলে তো খুবই স্বাদ লাগে, কিন্তু আমরা এই তোমাদের জীবনটাই মরিচ দিয়ে এমন ভাবে মাখাবো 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 মাখাবো, এই দুনিয়াতেই জাহান্নাম দেখে ফেলবো, বুঝছো?